মহলের নতুন আরো একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক ওয়েলকাম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, একদম হ্যাপি অ্যান্ড হেলদি। তো আজকে এখন সন্ধ্যাবেলা কটা বাজে, তো এখন বাজে 5। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন সন্ধ্যাবেলা, তো এখন আমি বানাবো চিকেন তন্দুরি। তো আজকে আমি বানাবো চিকেন তন্দুরি। এটা আমি যতবারই অনেকবারই বানিয়েছি, কিন্তু ভিডিও করার সেরকম চান্স পাইনি। তো আজকে আমি ভাবছি যে এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আমার মাইক্রোওয়েভ ওভেন আছে, তো ওটাতে আমি কিভাবে চিকেন তন্দুরি বানাই, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন এখন আপাতত কিচেনে যাই। তো কিচেনে গিয়ে চিকেনটাকে ভালো করে আগে ম্যারিনেট করতে হবে। তো তারপর ওটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে যখন আমরা খাবো, তো তার আধ ঘন্টা আগে বের করে তারপরে ওটা আমরা মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেবো। তো আপাতত এখন চিকেনটাকে, এখন মানে যেটা কাজ সেটা হলো চিকেনটাকে শুধু ম্যারিনেট করা। তো কীরকমভাবে আমি ম্যারিনেট করব বা কী কী দিয়ে আমি ম্যারিনেট করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এখন যাই কিচেনে। তো আমি এসে গেছি, কিচেনে এসে গেছি। তো চিকেন তন্দুরির জন্য আমি কি কি ইউজ করব, মানে চিকেন তন্দুরি তো আমি কিভাবে বানাই সেটা দেখুন। তো এখানে নিয়েছি চিকেন, পুরো একদম বোনলেস টাইপের চিকেন, একদম পিস পিস করে নিয়েছি কয়েকটা। দেখুন, একটা লেগ পিস নিয়েছি। তো লেগ পিস এখনো আছে, কিন্তু লেগ পিস আমার সেরকম ভালো লাগে না, আমার এইরকম টাইপের পিস বেশি ভালো লাগে, এরকম টাইপের পিস। তো এইটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, ওর লেগ পিস পছন্দ, তো সেই জন্য একটা লেগ পিস নিয়েছি আর সব এইরকম পিস নিয়েছি। তো এই পিসগুলো আমার বেশি ভালো লাগে, মানে তন্দুরির ক্ষেত্রে এই সলিড পিসগুলো। তো এইগুলো নিয়েছি। তো এর সঙ্গে আর কি কি দেব, তো এর সঙ্গে এই ধনে পাতা আছে, এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আদা আছে, রসুন আছে। তো এটা পুরোটাই মানে সব অল্প অল্প দিয়েছি। এটা পুরোটা আমি মিক্সিতে পেস্ট করব। আর লঙ্কাটা একদম ঝাল কম, মানে একদম নরম নরম লঙ্কা দিয়েছি, কারণ আমরা ঝাল খুব কম খাই। তো সেই জন্য নরম নরম দেখে লঙ্কা দিয়েছি, যাতে লঙ্কার মানে কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে। তো সেই জন্য নরম নরম দেখে লঙ্কা দিয়েছি। তো এটা পুরোটা মিক্সিতে গ্রাইন্ড করে তারপর এর মধ্যে মাখিয়ে দেব। তো আর দেব নুন, এখানে নুন নিয়েছি, নুন দেব আন্দাজ মতো নুন। আর দেব কস্তুরি মেথি, কস্তুরি মেথি একটু দিয়ে দেব, একটু দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর ধনে গুঁড়ো, আর জিরা গুঁড়ো। এটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর দেব সাদা তেল, আর দেব দই, টক দই। সাদা তেল একদম অল্প পরিমাণেই দেব, আর দেব টক দই। তো দেখুন বন্ধুরা, এখানে দইয়ের সঙ্গে সবগুলো ফেটিয়ে নিয়েছি, মানে মিক্সিতে দইয়ের সঙ্গে মানে ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুনের সাথে দইটাও দিয়ে দিয়েছিলাম। তো একসঙ্গে সব ফেটিয়ে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। এবারে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। নুনও দিয়ে দিয়েছি, যা যা দেওয়ার সব কিছু দেওয়া হয়ে গেছে। এটাকে এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর একটা কথা আমি অমিট করে গেছি, সেটা হলো এই চিকেনের পিসগুলোকে ছুরি দিয়ে আমি একটু একটু করে কেটে নিয়েছি, যাতে করে মশলাগুলো ভেতরে যেতে পারে। তো সেই জন্য ছুরি দিয়ে কাটা কাটা ভাব মতো করে দিয়েছি। তো এটাকে এবার ভালো করে আমি মাখিয়ে নেব। তো এটা হয়ে গেছে আমার ম্যারিনেট করা। তো এটাকে এখন আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এই অবস্থা আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। তো ওইভাবে ওটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি ফ্রিজে। তারপর আমরা যখন খাওয়া দাওয়া করবো, মানে রাত্রিবেলা, ওটা রাত্রি ডিনার হিসাবে খাবো, ওটার সঙ্গে চাউ বানাবো, তো চাউমিন।
তো চাউমিনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওটা বের করব 8টার দিকে। 8টার দিকে ওটাকে ফ্রিজ থেকে বের করে তো তখন ওটা মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে ওটাকে বানিয়ে নেব। তো কেমন ভাবে বানাবো তো আবার আমি 8টার সময় ক্যামেরাটা অন করব। আর 5:15 মতো বেজে গেছে, আর এখন তো একদম সন্ধে হয়ে যায়, 5টা বাজলেই পুরো। তো এখন আমি যাব, গিয়ে সন্ধে দেব, পুজো দেব, পুজো দিয়ে চাটা করব, সন্ধে টুকটাক চা বিস্কুট পাপড় ভাজা টুকটাক খাবো। তো খাওয়া দাওয়া করে তারপর চাও বানাবো। তো তারপরে মানে চাউটা বানাবো আর ওটাও আমি একসঙ্গে করে নেব। তো তখন আমি আবার ক্যামেরাটা অন করবো। তো ক্যামেরাটাকে বন্ধ করে দিচ্ছি, তো আবার ফিরে আসছি 8টার দিকে। আবার ক্যামেরাটা অন করে দিয়েছি, এখন বাজে 8টা 10। তো এখন আবার ক্যামেরাটা অন করে দিয়েছি। তো চলুন বাকি যেটা আছে চিকেন তন্দুরির বাকি যে ব্যাপারটা আছে তৈরি হওয়ার ব্যাপারটা, তো সেটা এখন আমরা করব, মানে তো সেই প্রসেসটা এখন করতে যাব। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। বের করো। তো দেখুন ফ্রিজ থেকে এটা বের করে দিয়েছি। তো এটা দেখুন টাইম আছে 19 মিনিট 42 সেকেন্ড। তো এত সময় ধরে এটা হবে তারপরে এটা আমি বের করব। তো তখন আবার ক্যামেরাটা অন করব। তো আপাতত এটা হতে থাক এত সময় ধরে। তো কিচেনে আমার চাউটা সিদ্ধ হয়ে আছে। তো এবার আমি চাউটা বানিয়ে নেব, এদিকে ওদিকে ওটা হতে থাকবে আর এদিকে চাউটাও আমি ততক্ষণে বানিয়ে নেব। সব সবজিগুলো কেটে রেখেছি, এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, শসা, ধনে পাতা আছে। চাউটা একদম হয়ে গেছে কমপ্লিট। এদিকে এসে দেখছি খুলে অনেকটা লাগছে, হয়ে গেছে মনে হচ্ছে। হাত দেওয়া যাবে? একটু উল্টে দাও না, ওইদিকে উল্টো দিকে। তো বের করে ওটাকে একটু উল্টা দাও। ওই তো ওর ভিতরে আছে গ্লাভস। আস্তে আস্তে করে বের করো। হ্যাঁ জানি তো, আস্তে। আচ্ছা নিয়ে আসছি দাঁড়া। তো এটাকে এবার একটু উল্টে দিতে হবে।
এইদিকে 3 মিনিটও লাগবে, 2-3 মিনিট লাগবে, ঠিক আছে? বেশি সময় রেখো না। তারপর আবার এই দিয়ে ঢুকাবো। ওইটা জাস্ট এই মশলাটা একটু শক্ত হয়ে গেলে ঠিক আছে না। এবার 2-3 মিনিট রাখো, এটা বেশি সময় না। ব্যাস ঠিক আছে। তো এখন আবার একটু উল্টিয়ে আর একবার দিয়েছি, 2-3 মিনিটের মতো দিয়েছি। এখানে 4 মিনিট আছে, কিন্তু অতটা সময় রাখবো না, মানে স্টপ করে, এখানে স্টপ অপশান আছে, তো স্টপ করে 3 মিনিটের মতো স্টপ করে বের করে নেব। তো ঠিক 3 মিনিট বাদে আবার আমি এটা মাইক্রোওভেনটা খুলেছি, দেখো বের করো, হয়ে গেছে এখন পুরো। তো এখন পুরো হয়ে গেছে। এবার কি করবে, বাটার লাগিয়ে কি করবে, একদম হয়ে গেছে, বুঝছো তো, শুকিয়ে গেছে। এর মধ্যে এবার বাটার দিয়ে দিচ্ছে। গলানোর জন্য এটা 10 সেকেন্ড থাকবে, তারপরে এটা বের করে নেব 10 সেকেন্ড পরে। ওদিকে ডোডো দেখুন এক মনে খেলে চলছে কম্পিউটার, দেখুন এক মনে কম্পিউটার খেলে চলছে, দেখুন এক মনে কম্পিউটারে গেম খেলে চলছে। পড়ার সময় বললো যে পড়তে ইচ্ছে করছে না, এখন কম্পিউটারে গেম খেলে চলছে। ওই করো, ওই করো, ওই করো। তো এদিকে হয়ে গেছে 10 মিনিট। তো বন্ধুরা আমি অলরেডি দেখুন টেস্ট করা শুরু করে দিয়েছি। তো ঝাল হয়ে গেছে, জানো, ঝালটা একটু বেশি হয়ে গেছে, না কাঁচা লঙ্কা দিয়েছি তো। কাঁচা লঙ্কা যদিও নরম ছিল, তাও এই কাঁচা লঙ্কার প্রচুর ঝাল। আবার দিও না তো, একদম শুকিয়ে যাচ্ছে। দারুণ হয়েছে বন্ধুরা, একদম সুপার। তো ওদিকে আমার হাজবেন্ড বানাচ্ছে, আর আমি এখানে এসে দেখুন খেতে শুরু করে দিয়েছি। খুব ভালো সেদ্ধ হয়েছে। দুটো খাবি? গরম আছে, দাঁড়া দিচ্ছি গরম চিকেন। চিকেন কোথায় ছিল? পাপা করছে না, মাইক্রোওভেনে তৈরি করছে না। ডোডো এগুলো খেতে খুব ভালোবাসে বন্ধুরা, ও প্রচন্ড ভালোবাসে এগুলো খেতে। তো আমাদের তন্দুরি কমপ্লিট, অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। তো অনেকগুলো খাওয়ার পরে আমি ক্যামেরাটা অন করেছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এটাকে পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে। একদম অসাম লাগছে, অসাম, দারুণ লাগছে। আর ঘরে বানানো এগুলোর টেস্টই আলাদা সত্যি বলতে। তো আজকে ডিনারটা একদম সুপার হয়েছে বন্ধুরা, চিকেন তার সাথে চাউ। তো চিকেনটাও আমার খুব প্রিয়, মানে চিকেন চাউ বা চিকেন রোল এগুলো আমার খুব ভালো লাগে। চিকেনের সঙ্গে কিছু একটা মানে চাইনিজ টাইপের ডিশ
আজকে দুটোই হয়েছে। তো একদম আজকে ডিনারটা একদম জমে গেছে। ডোডো খুব এনজয় করে খাচ্ছে, দেখুন। ওর দুধ কমপ্লেক্স এগুলো পছন্দ না, কলা পছন্দ না, ফ্রুটস পছন্দ না, এগুলো ওর খুব পছন্দ। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আবার ভিডিও করছি। তো খাবার নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই পকোড়া চিকেন তন্দুরিটা ঠান্ডা গেলে একদম ভালো লাগে না, যে কোনো খাবার ঠান্ডা গেলে একদম ভালো লাগে না। তো বন্ধুরা একদম ফ্রেশ হয়ে এসেছি, ব্রাশ করে বাথরুম সেরে একদম ফ্রেশ হয়ে এসেছি। তো ব্লগটাকে এন্ড করতে হবে, সেই জন্য ক্যামেরাটা অন করে দিয়েছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি একদম। তো এখন যাব এবার ঘুমোতে। তো ঘুমোলে হবে না, এখন একটু ভিডিও এডিটিং এর কাজ আছে, তো সেগুলো করব। আর যারা আপনারা বাড়িতে মাইক্রোওয়েভ ওভেন ইউজ করেন তারা অবশ্যই এভাবে চিকেনকে বানিয়ে খেতে পারেন। আমি সবসময় এরকম করে বানিয়ে খাই, তন্দুরি হিসেবে বানিয়ে এরকম করে খাই। তো সত্যি এটা খুব ভালো লাগে, একদম মজাদার টেস্টি, পুরো মনে হচ্ছে বাড়িতে বসে রেস্টুরেন্টে খাওয়ার খাচ্ছি। তো আমি বাড়িতে বানিয়ে খাই। তো যারা আপনারা মাইক্রোওয়েভ ওভেন ইউজ করেন অবশ্যই বাড়িতে বানিয়ে এভাবে করতে পারেন। তো অনেকেই বানায়, আবার যারা বানাননি তো তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা ভালো লাগে খেতে। তো একদম জমে যায়, মজাদার লাগে বেশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিওর জন্য অনেক ভিডিও আছে আমার চ্যানেলটাতে। তো যারা নতুন দেখছেন তারা অবশ্যই ঘুরে আসুন, দেখতে পাবেন নানা রকম ভিডিও। আমি যেখানে থাকি, তো আমি থাকি ওড়িশাতে, এখানে আমি কোয়ার্টারে থাকি। তো এখানে আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে তৈরি করা ভিডিও, নানা রকম ধরনের ভিডিও বানাই। এখানে নানা রকম জায়গা আমি বেড়াতে যাই, খুব ভালো ভালো জায়গা আছে বেড়াতে যাই। তো সেই সব নিয়ে ভিডিও করেছি, বা আমার হাতে মানে কিছু পেন্টিং, ওয়াল পেন্টিং, আলপনা, তো এইরকম টুকিটাকি আমার হাতের কিছু কাজ, বোটল ক্রাফট, এইসব নিয়ে আমি অনেক অনেক ভিডিও আমার আছে, আপনারা যান দেখতে পাবেন আমার চ্যানেলে। তো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওর জন্য। সবাই খুব ভালো থাকুন, সবাইকে আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট ব্লগে অবশ্যই নতুন কোনো একটা ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট।